হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক অ্যাগেইন টু মাই চ্যানেল এক্সপ্লোর শিবপুর। তো এক্সপ্লোর করতে করতে আজকে নতুন একটা জায়গায় চলে এলাম। জায়গাটা কিন্তু তোমাদের খুবই পরিচিত জায়গা। তো আমরা আজকে আছি আচার্য জগদীশচন্দ্র বসুর বোটানিক্যাল গার্ডেন, যেটা শিবপুরে অবস্থিত। জায়গার নামটা নিশ্চয়ই তোমরা শুনেছো, তোমাদের মধ্যে কেউ কেউ নিশ্চয়ই এসে জায়গাটা ভিজিটও করে গেছো। তো আজকে আমরা এখানে এসেছি জায়গাটাকে এনজয় করব, একটু এক্সপ্লোর করি। কিভাবে আসবে? আমরা যেমন মেট্রো ধরে চলে এসেছিলাম রবীন্দ্র সদন, সেখান থেকে প্রচুর বাস অ্যাভেলেবেল, যেটা একদম বোটানিক্যাল গার্ডেন আসে। 12 টাকা টিকিট নিল, একদম বোটানিক্যাল গার্ডেনের সামনে আমাদেরকে নামিয়ে দিল। আর এখানে এন্ট্রি ফি নিশ্চয়ই আছে, 30 টাকা করে পার হেড আর 100 টাকা করে ফর ফরেনার সিটিজেন্স। আর এখানে কিন্তু ফটোগ্রাফির জন্য আলাদা পারমিশন নিতে হয়, যেটার জন্য 60 টাকা আমাদেরকে এক্সট্রা দিতে হয়েছে। তো জায়গাটাকে একটু এক্সপ্লোর করি, তোমরা আমাদের সাথে এনজয় করো। আর টাইমিংটাও বলে দিই, টাইমিংটা হচ্ছে কি মার্চ থেকে সেপ্টেম্বর সকাল 8টা থেকে 5:30 পর্যন্ত, পোস্ট সেপ্টেম্বর মানে অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সকাল 8টা থেকে 5টা পর্যন্ত জায়গাটি খোলা থাকে। তোমরা এই টাইমের মধ্যে এসে জায়গাটাকে কিন্তু এক্সপ্লোর করতে পারো। তো চলো আমার সাথে জায়গাটাকে একটু এনজয় করা যাক। একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন মিস করে গেলাম, বোটানিক্যাল গার্ডেন কিন্তু মানডেতে ক্লোজ থাকে। তো তোমরা ভুল করেও কিন্তু মানডেতে এসো না, তাহলে কিন্তু নিরাশ হয়ে বাড়ি ফিরতে হবে। আসার সময় বেশ মেঘলা ছিল, বাট এখানে এসে তো প্রচুর কড়া রোদ্দুর। বাট এখানে একটা ভালো জিনিস দেখলাম, এভরি ডিস্টেন্সে গিয়ে সুন্দর বসার জায়গা আছে। তো তোমরা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাও, রোদে অসুবিধা হয় বসতে পারো। আর চারিদিকে তো গাছপালা, বসতেও অসুবিধা নেই, খুব ভালোই লাগছে কিন্তু। এই গাছগুলো আমাদের বাড়িতে ছিল না, কি নাম জানো? মনস্টেরা। নার্সারি থেকে কত দাম দিয়ে দিয়ে কিনেছিলাম, কত হয়ে আছে। তো এখানে ঘুরতে ঘুরতে একজন বন্ধুকে পেয়ে গেলাম। তোমার নাম হচ্ছে? ফাল্গুনি গাঙ্গুলি। ও খুব সুন্দর করে দেখছি গাছপালা ঘুরছে, দেখছে, ছবি টবি তুলছে। তা তুমি বলো, তুমি কি নিয়ে পড়াশোনা করছো? আমি বিএসসি বায়োটেকনোলজি। আর তোমার বোটানি তোমার খুব ফেভারিট টপিক? হ্যাঁ। তো এখানে এসে গাছপালা তোমার দেখে ঘুরতে ভালো লাগে? হ্যাঁ। তো এরকম কিন্তু দেখো তোমরাও চলে আসতে পারো। ফাল্গুনি যে কি সুন্দর ইন্টারেস্ট নিয়ে ঘুরছে, ছবি তুলছে, দেখে খুব ভালো লাগলো। তোর সাথে একটা ছোট ভিডিও নিয়ে নিলাম। আজকে গরমটাও মারাত্মক পড়েছে। একটা বাস ছাড়ের নিচে সুন্দর দাঁড়ালাম, সুন্দর হাওয়া দিচ্ছে, আরাম লাগছে বটে। জায়গাটা কিন্তু সত্যি সুন্দর। এখানে বলার মতন না, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। জায়গাটা বেসিক্যালি এতটাই বড়, কোথায় যে শুরু কোথায় যে শেষ বোঝার মতন ব্যাপার নেই। এইদিকে বাঁদিকে এক রাস্তা ঢুকে যাচ্ছে, ডান দিকে এক রাস্তা ঢুকে যাচ্ছে। আর এই আমার চারিদিকে এই হচ্ছে সিনারি। বাট হ্যাঁ, একটা জিনিস কিন্তু কমন, চারিদিক পুরোটাই সবুজ। তো তোমাদের যদি সবুজ ব্যাপারটা ভালো লাগে, তো দিস ইজ দি পারফেক্ট প্লেস। দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, চারিদিকে সবুজ। বাট আই এম এনজয়িং ইট। তো তোমরা কিন্তু সময় বের করে পারলে না চলে এসো।
পেছনে যেটা দেখতে পাচ্ছ, যেটার জন্য বোটানিক্যাল গার্ডেনে অ্যাকচুয়ালি আসা ওয়ান অফ দি রিজনস, দি গ্রেট ব্যানিয়ান ট্রি। ওই দিক দিয়ে শুরু, সে ওইখানে শেষ। একটা গাছ ছিল, তার শাখা প্রশাখা থেকে এত বড় জায়গাটা তৈরি হয়েছে। আর তোমরা যারা জানো এই জায়গাটার ব্যাপারে, এই গ্রেট ব্যানিয়ান ট্রিটা ইজ মোর দেন 270 ইয়ার্স ওল্ড অ্যান্ড বিং ওয়ান অফ দি বিগেস্ট ক্যানোপি। এটা কিন্তু গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসেও এটার নাম আছে। তো ওয়ান্স ইউ আর হিয়ার, এই জায়গাটা মিস করো না কিন্তু। এই এত বড় বটগাছটার আসল গুড়িটা দেখার খুব ইচ্ছা ছিল। ইভেন ভেবেও ছিলাম যে আমরা দেখতে পাবো সেটা, কিন্তু পরে জানতে পারলাম যে বেশ কিছু বছর আগে একটা ফাঙ্গাল ইনফেকশনের জন্য গুড়িটা নষ্ট হয়ে যায় এবং বাদ দেওয়া হয়। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি সামনে, এটা কিন্তু ওই বটগাছটারই বা ওই গুড়িটারই এরিয়াল রুটস। কত বড় হয়ে গেছে। তো জায়গাটা এক্সপ্লোর করতে করতে তো ব্যানিয়ান ট্রির সামনে চলে এসেছি। বেশ কিছু বন্ধুদেরও খুঁজে পেলাম যারা আমার মতো জায়গাটা এক্সপ্লোর করছে। তো তোমরা জায়গাটা কেমন লাগলো তোমাদের, বা কেমন লাগছে? জায়গাটা তো খুবই সুন্দর জায়গা, আমরা শুনেছিলাম, এর আগে কোনোদিন আসিনি, আজ প্রথম এলাম। এসে এই জায়গাটা বিশেষ করে এই ব্যানিয়ান টি এর কথাটাই আমরা শুনেছিলাম, এটা দেখে আরো এক্স্যাক্টলি। তো এর অ্যাকচুয়ালি এই যে মেইন শিকড়টা, ওটাই এখন পর্যন্ত দেখতে পেলাম না বা খুঁজে পেলাম না। তো লক করা, যেন ঢোকা যাচ্ছে না, কিন্তু এর আগে তো খোলা ছিল যতটুকু শুনেছি। রাইট। এখন তো কিছু বুঝতেই পারছি না। আর বাইরে থেকে তো আশা করা যায় কেউই বুঝতে পারবে না কোনটা এর আসল। অ্যাকচুয়ালি আমরা বাইরে যেটা দেখায়, কিন্তু ভেতরটা অনেকটাই প্রকৃতিটা পুরো আলাদা আছে, মানে অনেকটাই চেঞ্জ। মানে আমরা ভেবেছিলাম না এত সুন্দর থাকবে। এক্স্যাক্টলি, আর এই আকাশের জন্য আরো ভালো লাগছে, মেঘলা হয়ে আছে, আরো সুন্দর লাগছে। ওয়েদারটার জন্য চেঞ্জ আছে। তো দর্শকরা, তোমরা যখনই আসছো না, জায়গাটা মিস করো না কিন্তু। এই বন্ধুদের মতন তোমাদের জায়গাটা খুব ভালো লাগবে। তো আমি আমার সব ভিডিওতে যা বলে থাকি, তো সেই রিকোয়েস্টটা তোমাদেরকে আমি আবার করছি। জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা একটা নোংরা করো না। এখানে অল্প অল্প ডিস্টেন্সে ডাস্টবিন আছে, কিছু নোংরা ফেলার থাকলে সেখানে ফেলো। জায়গাটাকে অপরিষ্কার করো না। এখানে ড্রিঙ্কিং ওয়াটার ফ্যাসিলিটিও আছে, লাগলে এখান থেকে জল তোমরা ভরে খেতে পারো। তো নিজেদের জায়গা মনে করে জায়গাটাকে পরিষ্কার রেখো, যত পরিষ্কার রাখবে তত সুন্দর থাকবে। তো এই বোটানিক্যাল গার্ডেনে এই নেচার ট্রেলটা হচ্ছে একটা নতুন আকর্ষণ। পুরো একটা গাছ ছমছমে ব্যাপার আছে, জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা করেছে, কিছু কিছু বাঁশের সাঁকো টাইপের করা, এখানে একটা সুন্দর কটেজ করা। ভেতরটা আসলে কিন্তু খুব ভালো লাগবে, বলতে পারো মিনি অ্যামাজন আমাদের বোটানিক্যাল গার্ডেনে। তো যখনই আসছো এটাকে মিস করো না। পথটা একটু বুঝে নাও, যখনই তোমরা ভেতরে ঢুকছো কিডস মনিউমেন্ট, সেখান থেকে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, একটা ঢালাই রাস্তা, সেটা দিয়ে সোজা চলে আসবে, এসে তোমার ডান হাতেই এই নেচার ট্রেলটা খুঁজে পাবে তোমরা। তো যখনই আসছো এটাকে মিস করো না, আসলে কিন্তু সত্যি খুব ভালো লাগবে, হাইলি রেকমেন্ডেড। বোটানিক্যাল গার্ডেনের এই জার্নিটা এখানেই শেষ হচ্ছে। তো এটা হচ্ছে নেচার ট্রেলের এক্সিট পথ। তো এখান দিয়ে বেরিয়ে আমরা আজকে বাড়ি চলে যাব। জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। তো যখনই পারো এসে একটু ঘুরে যাও, শীতকালে আরও বেশি ভালো লাগবে।
তো এখানেই এই এপিসোডটা খতম হচ্ছে। তো খুব জলদি আমি আসছি নতুন একটা ডেস্টিনেশন নিয়ে তোমাদের জন্য। সো স্টে টিউন টু মাই চ্যানেল। আর আমার বেশ কিছু ভিউয়ার্সদের একটা রিকোয়েস্ট, তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিওগুলোকে ভালোবাসো, দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে আমিও উৎসাহিত হই, নিজের মতন করে ভিডিওগুলো বানাই। তো প্লিজ আমার এই চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সি ইউ অ্যাগেন, টাটা বাই বাই অ্যান্ড টেক কেয়ার।